চেয়ার এটা খুব ভালো মানের আর্মিচার, এটার দাম হচ্ছে 2000 টাকা। আমাদের কাছে এটা হচ্ছে আরও ভালো মানের আর্মিচার পাওয়া যায়, ওটা 3500 টাকা পর্যন্ত। এলবিনি এটা হচ্ছে ডিসিএ ব্র্যান্ড প্লাস্টিক বডি, এটার আর্মিচারের দাম হচ্ছে 2500 টাকা। তারপরে আরও একটু কমেরও আছে, এটা 100% কপার, এটা হচ্ছে নন ব্র্যান্ড অন্য ব্র্যান্ডের আর কি। এটা হচ্ছে আপনার 2000 টাকা। দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিনের 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনের আর্মিচার, এটা হচ্ছে ম্যাক্সটল ব্র্যান্ডে লেগে থাকে, তারপরে ইন্ট্রাফে লেগে থাকে, অনেক করে ক্রাউনে লেগে থাকে। এটা হচ্ছে আপনার মাত্র 490 টাকা মেশিনে লাগে। তারপর হচ্ছে প্লেনারে লাগে, ভালো মানের রাউটারে লাগে, তারপর হচ্ছে সার্কুলারে লাগে। তারপর হচ্ছে এটা প্রাইস কত করে? এটা প্রাইস 100 টাকা। এটাকে ফিল্ড কয়েল বলে, 26 ব্রয় 26-এর ফিল্ড কয়েল 100% কপার, মাত্র 500 টাকা। কভার ক্লাস কভার এটার দাম হচ্ছে আপনার 1000 টাকা। 1000 টাকা, জি জি। আর হচ্ছে এটা হচ্ছে আর একটু হেভি আছে, এটার দাম হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে অনেক হেভি মাল, এটা অনেক দিন লং লাস্টিং করবে। পিস্টন সিলিন্ডার বলে থাকে আর কি, পিস্টন লাইনার। আচ্ছা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবে বা আমাদের কাছে ঠিকও করাতে পারবে। আচ্ছা থাকে আর কি। আচ্ছা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নতুন পাওয়া যায়, চাইলে নিতে পারবে। এটা হচ্ছে 450 টাকা। জি, চেন খুবই ভালো মানের চেন, এটা আমাদের কাছে নিতে পারবে 1500 টাকা 20 ইঞ্চি। এটা হচ্ছে ওয়ার্লিং কাট, এটা খুবই ভালো মানের। এটা মার্কেটে যেগুলি পাওয়া যায় অনেক নর্মাল মাল পাওয়া যায়, কিন্তু এটা আমরা বাইরের থেকে আনিয়ে নিয়েছি, খুব ভালো মানের হেভি কোয়ালিটি। জি হেভি কোয়ালিটির। এটার দাম হচ্ছে 4000 টাকা, 4500 টাকা, 4500 টাকা করে। তারপরে ভিডিও দেখে যদি কেউ আসে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, জি। এটা হচ্ছে মুসপেট কাট, 4000 টাকা। এটা খুবই ভালো মানের, এগুলি অরিজিনালি মেশিনের। 440 মাদারবোর্ড ওয়েল্ডিং মেশিনের 3500 টাকা। হচ্ছে ওয়েল্ডিং মেশিনের 440 মেশিনের পাওয়ার মডিউল, এটা হচ্ছে 4000 টাকা। গ্যাসোলিন চেঞ্জর কিক কভার, এটা দিয়ে টান দিয়ে আর কি স্টার্ট করে আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে টান দিলে স্টার্ট হয়ে যায়। হ্যাঁ, এটা মেটাল বডি, এটা হচ্ছে 1500 টাকা। 1500 টাকা। জি জি। এরা কটলেস মেশিন যেগুলো ব্যাটারিতে চলে থাকে, চার্জে চলে থাকে আর কি, কটলেস। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তা আমি আজকে আবার চলে আসলাম ঢাকা নবাবপুরে এআর ইলেকট্রিক ওয়ার্কশপে। অনেকে রিকোয়েস্ট করতেছেন, ভাইয়া আমার ওয়ালিং মেশিন গ্যানি মেশিনগুলো কোথায় সার্ভিসিং করা যায়, আপনি একটি ভিডিও দেন। তাই আজকে চলে আসলাম এই দোকানে। তাই আমার সামনে যে বড় ভাইটি বসা আছে এই দোকানের ওনার ভাইয়ের সাথে সম্পূর্ণ সরাসরি আমরা কথা বলি। তবে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন বড় ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক সামগ্রীগুলো আপনার এখানে রয়েছে। এগুলো দিয়ে কী কী কাজ করেন বা কিভাবে কি করেন আমাদের একটু ভিউয়ার্সদের সম্পূর্ণ একটু ভেঙে ভেঙে কথাগুলো বলবেন, যে এখানে কী কী ধরনের ইলেকট্রিক পার্টসগুলো পাওয়া যায়। এগুলি ভাই আমাদের অনেকেরই কাজে লেগে থাকে, বিল্ডিং করার সময় ফার্নিচারের কাজে লাগে, তারপরে ইলেকট্রিক কাজ করতে, স্যানিটারি কাজ করার সময় এগুলো কাজে লাগে। পাওয়ার টুলসে সব আইটেমের পার্টস পাওয়া যায়, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, ব্রেকার মেশিন, সার্কুলার মেশিন, ফার্নিচারের কাজে যাবতীয় যত মাল আছে সব আমাদের এখানে পাওয়া যায়। আমরা ঠিক করি, প্লাস এগুলি বিক্রি করে থাকি। সব ধরনের পার্টস আছে আমাদের কাছে, মানে অ্যাভেলেবেল আপনাদের কাছে সব ধরনের পার্টসগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় আর কি। জি জি পাওয়া যায়, আমরা এগুলো বিক্রি করে থাকি। কেউ যদি চায় আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবে, প্লাস ঠিক করতে পারবে। আমরা খুচরা বিক্রি করে থাকি, হোলসেলে বিক্রি করে থাকি। আচ্ছা, আপনারা আর এগুলো ঠিক করে থাকেন? জি জি। আচ্ছা আচ্ছা, আপনাদের নিচে তো দোকানও আছে, আপনাদের নিচে যারা নতুন চায় নিতে চায় ওইগুলো নিতে পারবে, সমস্যা নেই। আমাদের কাছ থেকে সব ধরনের স্পেয়ার পার্টস নিয়ে বিক্রি করতে পারবে, ঠিক করতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের একটু ভিউয়ারদের একটু আসার জন্য একটু লোকেশন বলে দেন। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান থেকে এসে নবপুর রোডে ঢুকে 163 টাওয়ার ইলেকট্রিক মার্কেটের 2য় তলায় এআর ইলেকট্রিক ওয়ার্কস। আচ্ছা ভাইয়া, তাহলে আমাদের একটু ভিউয়ারদের শুরু থেকে আপনি কি দেখাতে চাচ্ছেন? আমি দেখাতে চাচ্ছি আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক পার্টস আছে। এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ব্রেকার মেশিনের পার্টস PS65 এ। এটা হচ্ছে, এটাকে আমরা জগ বলে থাকি বা সিলিন্ডার বলে থাকি। এটার কি কাজ? এটার কাজ হচ্ছে এটার মধ্যে পিস্টন থাকে, পিস্টন লাইনার থাকে, ওটার মধ্যে কাজ হয় আর কি। এটা দিয়ে ভাঙে আর কি, ব্রেকার ভাঙে। জি জি, রোড ভাঙে, রাস্তা ভাঙার কাজে লাগে, ছাদ ভাঙার কাজে লাগে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত করে রাখতেছেন? এটা হচ্ছে ভাই আমাদের 1700 টাকা। এটা কি অরিজিনাল এসএসআর? না, এগুলো কাস্টিং এর কি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আরেকটা হাই কোয়ালিটি আছে, এটা হচ্ছে ডিসিএ ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার 2000 টাকা। এটা আরেকটু হেভি কোয়ালিটি ফুল, অনেক ভালো মাল। তারপরে হচ্ছে এটার মধ্যে আছে, এটা আর্মিচার আছে আমার কাছে। এটা হচ্ছে এটারই আর্মিচার,
এটা খুব ভালো মানের আর্মিচার, এটার দাম হচ্ছে 2000 টাকা। আমাদের কাছে এটা হচ্ছে আরো ভালো মানের আর্মিচার পাওয়া যায়, ওটা 3500 টাকা পর্যন্ত আছে। আর তারপরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনালি তামা। জি জি, এটা অরিজিনাল 100% কপার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া হয় না, তারপরেও যদি আমাদের থেকে নিলে আপনার ওয়ারেন্টি থাকবে কিছুদিন। ওয়ারেন্টি কিছুদিন থাকবে, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে এটার হ্যান্ডেল পিছনে, এটাকে হ্যান্ডেল বলে থাকি। আচ্ছা, এটার দাম হচ্ছে 500 টাকা। এটার দাম 500 টাকা। জি জি, তারপরে আর একটু দেখাচ্ছি আমি, এটা হচ্ছে সুইচ, এই যে এটা হচ্ছে সুইচ 100% কপার কন্টাক্ট, এটা হচ্ছে 500 টাকা। তারপরে এটার মধ্যে আর 2-3টা মডেল হয়, এই আরেকটা মডেল, এটাও 500 টাকা। এটা খুব ভালো মানের কপার কন্টাক্ট। তারপরে দেখাচ্ছে পিস্টন আছে এটার ভিতরে প্লাস বটম সহকারে, দুটোটাই 500 টাকা। তারপরে যে ভালো মান, খুবই ভালো মানের ওরিং চাইনিজ, এটা পাচ্ছেন আমাদের কাছে 200 টাকায়। তারপরে হচ্ছে এটারই লক সেট বলে থাকি, লক বলা হয় আর কি। এটা পুরো ফুল সেট, লক সহকারে, লক পিন সহকারে 500 টাকা। আমাদের কাছে আরো কমেও আছে, 300 টাকার মধ্যেও পাওয়া যাবে। তারপরে দেখাচ্ছি হচ্ছে এলবিনি, এটা হচ্ছে ডিসিএ ব্র্যান্ড প্লাস্টিক বডি, এটার আর্মিচারের দাম হচ্ছে 2500 টাকা। তারপরে আরো একটু কমেরও আছে, এটা 100% কপার, এটা হচ্ছে নন ব্র্যান্ড, অন্য ব্র্যান্ডের আর কি। এটা হচ্ছে আপনার 2000 টাকা। তারপরে আছে এটার মধ্যে আছে গিয়ার আছে, এটার গিয়ার এই যে এটার সাথে থাকে আর কি, গিয়ার পাচ্ছেন মাত্র 800 টাকায়। তারপরে আছে আমাদের কাছে আরো আছে নিটেল বেয়ারিং, এটার মধ্যে থাকে, খুবই ভালো মানের বেয়ারিং, এটা আমাদের কাছে 300 টাকায় পাওয়া যাবে। তারপরে আমাদের কাছে বিভিন্ন ধরনের কার্বন আছে আরো, এই যে এটা আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাউটার মেশিন, ফ্রক্সে লাগে থাকে, জেটকোতে লেগে থাকে, অনেক এরকম করে কাওয়াসাকি এক্সপার্ট এরকম করে 20টা ব্র্যান্ডে লেগে থাকে আর্মিচারটা। এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1800 টাকা, 100% কপার। আরও ভালো আছে আমাদের কাছে, নিতে চাইলে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে গ্রাইন্ডিং মেশিনের 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনের আর্মিচার, এটা হচ্ছে ম্যাক্সটল ব্র্যান্ডে লেগে থাকে, তারপরে ইন্ট্রাফে লেগে থাকে, অনেক করে ক্রাউনে লেগে থাকে। এটা হচ্ছে আপনার মাত্র 490 টাকা। এগুলো কি ছোট বড় হয়? না, এটা 4 ইঞ্চি, এটার মধ্যে আর একটু কোয়ালিটি ফুল আছে, যে এটা নিতে পারেন আমাদের কাছে 650 টাকা। এটা হচ্ছে আর একটু কোয়ালিটি ফুল, একই মাল, এটা আর একটু কোয়ালিটি ফুল। তারপরে এটা পাচ্ছেন মাত্র 480 টাকা। এটা হচ্ছে সুপার ব্র্যান্ড, অনেকগুলো ব্র্যান্ডে লাগে থাকে, চাইনিজ জাত ওই যে কম দামি গ্যান্ডিংগুলো আছে 1200, 1500, 1800 টাকার মধ্যে, ওই গ্যান্ডিংগুলোর মধ্যে এই আর্মিচারটা লাগে। এটা 100% কপার, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 480 টাকায়। তারপরে একটা দেখে, এটা হচ্ছে বস জার্মানি, 900 টাকা। এটা 100% কপার, 100% অরিজিনাল। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি নেই? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরে যদি আপনার চ্যানেল থেকে দেখে আসে ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ কিছুদিন। এটা তো এখন বলা যায় না। তারপরে আমি দেখাচ্ছি আরও আছে, এটা হচ্ছে প্লেনার মেশিন, ক্যান প্লেনার, যে ফার্নিচারে রান্না করতে কাজে লাগে আর কি। এটার দাম হচ্ছে আপনার 750 টাকা। অরিজিনালি কপারের আরেকটা আছে 900 টাকা। তারপর কি দেখাবো? তারপরে এটা দেখাচ্ছি হচ্ছে বড়ই হ্যামার ডিল 26mm 26-28mm আর কি। এটা আমাদের কাছে পাচ্ছেন 100% কপার, 600 টাকা। তারপরে দেখাচ্ছে যে এটা সুইচ 26-এর সুইচ মাত্র 250 টাকা, 100% কপার কন্টাক্ট। তারপরে হচ্ছে এটা হচ্ছে মিনি ব্রেকারের মাথা বলে থাকি, টুল হোল্ডার বলে থাকি। এটা হচ্ছে টুল হোল্ডার, এটা প্যাচ হয়, নাট হয়, হেভি মানের এটা। জি জি, এটা হেভি মানের, দুইটা কোয়ালিটির হয়, একটা প্যাচ একটা নাট। এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 1200 টাকা, প্যাচ নাট যেটাই নেন 1200 টাকা। যেটা হচ্ছে প্যাচ আর হচ্ছে এটা হচ্ছে নাট। জি, এই দুইটা মিলে 1200 টাকা না, প্রতি পিস 1200 টাকা। পিস 1200 টাকা আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমি আরো দেখাচ্ছি, যেটা হচ্ছে একটা গ্রাইন্ডিং মেশিন আর্মিচার 5 ইঞ্চি ডিসিএ, 1200 টাকা প্রাইস। গ্রাইন্ডিং মেশিনে জি, যেটা 100% কপার, এই যে ডিসিএ খোদাই করা লেখা, 100% কপার অরিজিনাল। জি, তারপরে কি দেখাবেন? তারপরে দেখাচ্ছি আমি এই যে এটা হচ্ছে রাউটারের উঠানামা করার জন্য লকের মধ্যে থাকে আর কি, পাইপ বলে। জি জি, এটা হচ্ছে পিলার এল। এটা প্রাইস কত করে? এটা প্রাইস হচ্ছে 270 টাকা। 270 টাকা। এটা সম্পূর্ণ এসএস? না, সব সম্পূর্ণ এসএস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে এখানেও কিছু দেখা যাচ্ছে আসলে আপনাদের এখানে প্রচুর পরিমাণে ইলেকট্রিক জি সামগ্রী জি দেখা আমাদের যাচ্ছে। কাছে অনেক আইটেম আছে যা বলে শেষ করার মতো না, অনেক আইটেম আছে যার যা লাগে আমাদের কাছে নিতে পারবে, সকল প্রকারের সকল ব্র্যান্ডের সব মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবে। আসলে যে আমাদের ভিউজদের দেখানোর উদ্দেশ্যে আমাদের এত কিছু করা, কারণ আমাদের ভিউজরা অনেকে আছে খুব টুকিটাকি অনেক কিছু জানতে চায়, এই জন্য আমাদের ভিউজদের দেখানো। আমি মোটামুটি কিছু দেখালাম, আমার কাছে যোগাযোগ করলে আরো অনেক মাল নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু দেখি তারপর কি আছে আপনার এখানে। এটা হচ্ছে কার্বন ব্রাশ, আচ্ছা, এটা হচ্ছে রাউটার মেশিনে লাগে, তারপর হচ্ছে প্লেনারে লাগে, এটা মনে হচ্ছে এটা ভালো মানের। রাউটারে লাগে, তারপর হচ্ছে সার্কুলারে লাগে, তারপর হচ্ছে এটা প্রাইস কত করে? এটা প্রাইস 100 টাকা। 100 টাকা। জি জি, এই যে এটা হচ্ছে আপনার 65 এ লাগে, 120 টাকা প্রাইস, রাউটারও লাগে। তারপরে এই যে আমাদের কাছে গ্রাইন্ডিং 4 ইঞ্চি গ্রাইন্ডিং এর অন অফ সুইচ মাত্র 60 টাকা। জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে প্লেনার সুইচ, প্লেনার মাত্র 100 টাকা। তারপরে দেখাচ্ছি আমি ফিল্ড কয়েল, এটাকে ফিল্ড কয়েল বলে, 26 ব্রয় 26 এর ফিল্ড কয়েল 100% কপার, মাত্র 500 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার গ্রাইন্ডিং এর ফিল্ড কয়েল 801 মডেল, বিভিন্ন ব্র্যান্ডের লেগে থাকে, এটার দাম হচ্ছে 500 টাকা, 100% কপার। তারপরে আমাদের কাছে আরও আছে ডেলিভারি তার, এটা হচ্ছে 100% কপার, এটা 9 ফিট চাইনিজ অরিজিনাল। তারপরে এই আরেকটা আছে আমাদের কাছে 160 টাকা, এটাও কপার, এটাও চাইনিজ, কিন্তু এটা একটু ভালো মান। ওইটা প্রাইস কত করে? এটা 200 টাকা। 200 টাকা। আর এটা 160 টাকা। 60 টাকা করে। জি জি। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন? তারপরে প্লাস্টিকের এগুলো দেখা জি যাচ্ছে। জি, এগুলো হচ্ছে আপনার প্লেনার মেশিনের বডি, অনেকের বডি ভেঙে থাকে, বডি আমাদের কাছে পাওয়া যায়, সব নিতে পারবেন আমাদের থেকে, আমরা রিপেয়ারও করে থাকি, চাইলে আমাদের থেকে সরাসরি সার্ভিসও করে নিতে পারবে, বা যদি কারো লাগে বডিটা আমাদের কাছে আসলে নিতে পারবে। আচ্ছা, এই পাশে আছে আপনার এখানে এগুলি হচ্ছে গ্যাসোলিন চেনসো, পেট্রোলের যেটা চলে আর কি, আপনার যে গাছ কাটে, আচ্ছা এটা দিয়ে গাছ কাটে আর কি। এটা হচ্ছে আপনার কিক কভার, এটাকে বলে কিক কভার। আচ্ছা, এটা প্রাইস কত করে রাখতে? ক্লাস কভার সরি, ক্লাস কভার, এটার দাম হচ্ছে আপনার 1000 টাকা। 1000 টাকা। জি জি। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটু হেভি আছে, এটার দাম হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে অনেক হেভি মাল, এটা অনেক দিন লং লাস্টিং করবে। তারপরে আমাদের কাছে যে চেনসোর প্লাগ আছে, এটা নিতে পারবেন, খুবই ভালো মান, অরিজিনাল চাইনিজ। তারপরে কত করে প্রাইস? কার্বোরেটরটা কোথায়? ডায়োস। জি জি, এডিটস কত করে এটা প্রাইস? এডিটস ব্র্যান্ড, এটা 100 টাকা নিতে পারবেন 100 টাকা করে। জি জি। আচ্ছা, এটা হচ্ছে কার্বোরেটর, এটা পাওয়া যায়, পাওয়া যায় আমাদের কাছে, প্লাস পিস্টন আছে। কত করে কার্বোরেটরটা? এটা ফোনে আলফার মধ্যে বলে দেব। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পিস্টন সিলিন্ডার বলে থাকে আর কি, পিস্টন লাইনার। আচ্ছা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবে বা আমাদের কাছে ঠিকও করাতে পারবে। আচ্ছা, ঠিক আছে। তারপরে আছে আমাদের কাছে এটা হচ্ছে কিক কভার, এটাকে বলা যায় কিক কভার, এটা খুবই ভালো মানের, অনেক হেভি। এটা হচ্ছে মেটাল বডি, এটা নিতে পারবে আমাদের থেকে 1500 টাকায়। 1500 টাকা। জি। তারপরে আমাদের প্লাস্টিকটা দেখালাম। তারপরে পাশে অনেক কিছু আছে আপনার জি জি, এখানে দেখা অনেক যাচ্ছে, কিছু আছে, চেইন দেখা যাচ্ছে আপনার। এগুলো কি? এগুলো হচ্ছে গ্রাইন্ডিং মেশিনের হেড, মাথা বলে থাকে আর কি। আচ্ছা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নতুন পাওয়া যায়, চাইলে নিতে পারবে। এটা হচ্ছে 450 টাকা। জি, এটা হচ্ছে 350 টাকা। তারপরে হচ্ছে এটা হচ্ছে প্লেনার মেশিনের ফর্ম বেস, এটা অনেকে ভেঙে যায় ব্লেড লাগানোর কারণে, উল্টা পাল্টা হলে এটা ভেঙে যায় বিশেষত। তারপর প্রাইস কত করে? এটা প্রাইস মাত্র 250 টাকা। 250 টাকা করে। জি জি, প্যাচ সিস্টেম আছে, আর এটা আছে ভিতরে প্যাচ, এটাও 250 টাকা। এটা হচ্ছে এই মডেলটা আর কি। আচ্ছা, নিতে পারবে আমাদের থেকে, সমস্যা নেই। তারপরে আমাদের কাছে আরও আছে, অনেক আইটেমের মাল আছে। তারপরে এই একটা আইটেম হচ্ছে সিলার, পলিথিন সিল করে যারা, ওনাদের কাছে বাড়ানো কমানো মিটারটা আর কি। জি জি জি, এটা স্পিড কন্ট্রোলার বলে আর কি। আচ্ছা আচ্ছা, এটা স্পিড কন্ট্রোলার, এটার দাম 350 টাকা। আচ্ছা, 200, এটা 200 আছে, 300 আছে, 300টা 400 টাকা। তারপরে আমাদের কাছে যে আরেকটা আছে অটো সিলার স্পিড কন্ট্রোলার, যেটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা। চাইলে আমাদের ডিজিটাল মিটার। জি জি, ডিজিটাল মিটার, হিট কন্ট্রোল করা, অ্যানালগ। আচ্ছা, ডিজিটালও আছে আমাদের কাছে, চাইলে নিতে পারবে, আচ্ছা, সমস্যা নেই। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ডিসি এলিভিনি গিয়ার বক্স, এটা হচ্ছে দাম
1800 টাকা, 1800 টাকা। যেগুলো আরো ভিতরে অনেক পার্টস থাকলে এগুলো আলাদা কিনে নিতে হবে। বুশ থাকে, নিডল বেয়ারিং থাকে, এগুলো আলাদা নিতে হবে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ অ্যাকসেসরিজ গুলো পাওয়া যাবে এখানে। চেন একটা দেখা যাচ্ছে, अवेलेबल সব পাওয়া যায়। জি, এটা হচ্ছে চেন, খুবই ভালো মানের চেন। এটা আমাদের কাছে নিতে পারবে 1500 টাকা, 20 ইঞ্চি। 20 ইঞ্চি, জি জি। আচ্ছা, এখানে আপনার কিছু সার্কিট দেখা যাচ্ছে, এগুলো কি? এগুলি হচ্ছে আপনার এই রাউটার মেশিনের বেস, নিচে লেগে থাকে কি যে পাইপটা, আপনার এটার মধ্যে থাকে আর কি। আচ্ছা, প্লাস তারপরে যেটা এটাও নিতে পারবে আমাদের থেকে, খুবই ভালো মানের কাস্টিং নিতে পারবেন ব্র্যান্ডের, মাত্র 800 টাকা। এটা 800 টাকা। এটা নিতে পারবেন 775 টাকা, 775 টাকা। জি, খালি এটা। আচ্ছা, পাশে দেখা যাচ্ছে আপনার সার্কিট কিছু দেখা, এগুলো সার্কিট কিসে কাজ করে? এগুলি সার্কিট আপনার ওয়েল্ডিং মেশিনের। আচ্ছা, একটু দেখেন একটু ভালো করে আমাদের ভিউয়ারদের। এটা হচ্ছে ওয়েল্ডিং কাট, এটা খুবই ভালো মানের। এটা মার্কেটে যেগুলি পাওয়া যায় অনেক নরমাল মাল পাওয়া যায়, কিন্তু এটা আমরা বাইরের থেকে আনিয়ে নিয়েছি, খুব ভালো মানের, হেভি কোয়ালিটি দেখা যাচ্ছে। হেভি কোয়ালিটির। এটার দাম হচ্ছে 4000 টাকা, 4500 টাকা, 4500 টাকা করে। তারপরে ভিডিও দেখে যদি কেউ আসে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, জি। এটা হচ্ছে মুসপেট কাট, 4000 টাকা। এটা খুবই ভালো মানের, এগুলি অরিজিনালি মেশিনের নিতে পারবেন। তারপরে এই হচ্ছে মাদারবোর্ডটা কোথায়? এটা হচ্ছে 440 মাদারবোর্ড ওয়েল্ডিং মেশিনের, 3500 টাকা। সম্পূর্ণ পাইকারি রেট বলতেছেন? হ্যাঁ, আসলে আমাদের ভিউয়ারদের কিন্তু আমরা সবসময় পাইকারি রেটের সন্ধান দিয়ে থাকি, যেন আমার ভিউয়ার্সরা 2 টাকা কম কোথায় পাচ্ছে, আসলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। কেউ আসলে আবার কিছু ডিসকাউন্ট। ভিউয়ার্সরা আপনারা কিন্তু শুনতেছেন ভাইয়ের কথা, আপনারা যদি কেউ আসেন নিতে, অবশ্যই আপনাদের কাছ থেকে কিন্তু ডিসকাউন্ট নিয়ে নেবে। এটা প্রাইস কত রাখতেছেন? 3500 টাকা। এটা 440, এটা 440 মাদারবোর্ড। জি জি। আচ্ছা, হেভি মাদারবোর্ড। জি জি, 220 মাদারবোর্ডটা আছে, এই যে 220 মাদারবোর্ড 700 টাকা। 700 টাকা করে? জি জি, 700 টাকা। তারপর আর কি আছে ভাইয়া, আমাদের ভিউয়ারদের দেখানো যায় সম্পূর্ণ আসলে কি কি ধরনের পাওয়া যায় এখানে? এটা হচ্ছে গ্যাস বাল্ব, 650 টাকা। এটা খুবই ভালো মানের, 100% পিতলের, ভিতরে কয়েল আছে। 220 24 ভোল্ট আমাদের কাছে সবই अवेलेबल পাওয়া যায়। জি। আচ্ছা আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে কিছু অ্যাকসেসরিজ গুলো আছে। আমি আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিনের হোল্ডারের কি, হোল্ডার সকেট, 150 টাকা পিস। জি জি। তারপরে এটা ওয়েল্ডিং মেশিনের ওয়েল্ডিং চপার, 750 টাকা। 750 টাকা? জি জি। এগুলো যে কোনো মডেলের লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা अवेलेबल দিতে পারবো। সব ধরনের মডেলই আপনার এখানে রয়েছে? জি, আমাদের সব। এই যে আরেকটা আছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এসটি চপার, সেম রেট 750 টাকা। अवेलेबल আমাদের কাছে সব মাল আছে, লাগলে দেওয়া যাবে। 220 440 ড্রাইগার 350 টাকা। ভিউয়ার্সরা আপনারা কিন্তু এখানে দেখতেছেন হিউজ পরিমাণে কিন্তু অ্যাকসেসরিজ গুলো রয়েছে, এবং কি ওনারা সরাসরি ইনপুট করে থাকে এগুলা, যেন আপনারা 2 টাকা কম পান, ওনারা বেশি সেল করতে পারে, 2 টাকা কম লাভ করে আপনাদের কাছে কিন্তু আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এখানে আপনারা যারা সার্ভিসিং করতে চান তারাও ইচ্ছাগুলো আপনারা এখানে এসে সার্ভিসিং করতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের অ্যাকসেসরিজ গুলো আপনারা টুকিটাকি তথ্য নিচ্ছেন। হ্যাঁ ভাই, আপনার হাতে এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিনের 440 মেশিনের পাওয়ার মডিউল, এটা হচ্ছে 4000 টাকা। শুধু এতটুকু জিনিসটার দাম 4000 টাকা? এটা ছাড়া পুরো মেশিন অচল। এটা ছাড়াই মেশিন পুরো অচল? পুরো মেশিন অচল। জি। এগুলো সবার কাছে अवेलेबल থাকে না, আমরা কিছু বাইরে থেকে আনিয়েছি। হ্যাঁ, দাম বেশি দেখে যেন কিছু নিয়ে আসেন আপনারা, যেন কাস্টমাররা ফেরত না যায়। মূলত আগে এগুলি পাওয়া যেত না, তারপরে আমরা এগুলো কিছু আনাইছি বাইরে থেকে আর কি। আমাদের কাছে আনকমন জিনিস তো পাওয়া যায়। 4000 টাকা করে? 4000 টাকা। তারপরে ভিডিও দেখে আসলে কিছু কম্প্রোমাইজ করা যাবে। আর এটা রিভিউ করে দেখা, যেটা এই জিনিসটা কি? এটা হচ্ছে আপনার গ্যাসোলিন চেঞ্জর কিক কভার, এটা দিয়ে টান দিয়ে আর কি স্টার্ট করে আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে টান দিলে স্টার্ট হয়ে যায়? হ্যাঁ, এটা মেটাল বডি, এটা হচ্ছে 1500 টাকা। 1500 টাকা? জি জি, এর আগে বলছিলাম, তারপরে আবার নেক্সটে দেখিয়ে দিলাম আর কি। তারপরে আমাদের কাছে এই আরেকটা জিনিস হচ্ছে এই রাউটার মেশিনের স্পিড কন্ট্রোলার। এটা ছাড়া আপনার স্পিড কমবে না, বাড়বে না।
এটা পাবেন মাত্র 750 টাকা। 21 ওয়াট রাউটার যারা ব্যবহার করে ফার্নিচারের কাজে লেগে থাকে আর কি, নিতে পারবে আমাদের কাছে 750 টাকা। আচ্ছা আচ্ছা তারপরে এটা হচ্ছে আপনার মিনি ব্রেকারের পিস্টন। আচ্ছা পিস্টন আছে আমাদের কাছে, ওরিং আছে। পিস্টন এটা মাত্র 350 টাকা। 350 টাকা পিস্টন, পিস্টন পিন সহকারে। আচ্ছা আচ্ছা আর এটা আছে যে কানেক্টিং রড মিনি ব্রেকারের, এটাও 350 টাকা। জি। আর এটা হচ্ছে আপনার কটলেস মেশিন, যেগুলো ব্যাটারিতে চলে থাকে, চার্জে চলে থাকে আর কি, কটলেস। এটা 700 টাকা। 100% কপার, অরিজিনাল মোটর, চাইনিজ। আচ্ছা আচ্ছা নিতে পারবে। তারপর কি দেখাবেন আসলে এখানে আপনার অনেকগুলো, হ্যাঁ বলেন। এগুলি মার্কেটে পাওয়া যায়, নর্মালগুলি পাওয়া যায়, কিন্তু এগুলি অরিজিনাল প্রিমিয়াম সহকারে কোম্পানির জিনিস, নিতে পারবে আমাদের কাছে। তারপরে আর একটা বোর্ড আছে আমাদের কাছে, ক্যাব আছে 4300 টাকা। এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা মুরালি মেশিন। তারপরে এই যে আমাদের কাছে আরও অনেক পার্টস আছে যা আমি আজকে এই ভিডিওতে দেখাতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও অনেক পার্টস দেখাবো। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কার্ডের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নেই, যোগাযোগ আচ্ছা করবেন। এখানেও তো দেখা যাচ্ছে আপনার কিছু সার্ভিসিং করার জন্য অনেক পার্টস একটু দেখান আমাদের ভিউয়ারদের। আসলে আপনারা যে সার্ভিসিংও করেন, এটার পাশাপাশি আমরা একটু ভিউয়ারদের দেখাই। আমাদের অনেক পার্টস আছে, এগুলি অ্যাভেলেবেল, আমরা এগুলো রিপেয়ারিং করে থাকি। এই যে ওয়েল্ডিং মেশিন, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, এই যে এটা হচ্ছে গ্যাসোলিন চেঞ্জও, এগুলি আমরা অ্যাভেলেবেল ঠিক করে থাকি। বাংলাদেশের মধ্যে আমরাই এগুলো বেশিরভাগ ঠিক করে থাকি। জি, আচ্ছা আচ্ছা আমাদের কাছে এগুলো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, ইনশাল্লাহ নিতে পারবেন। সাথে দেখা যাচ্ছে আপনার আরো অনেকগুলো মেশিন, এগুলো কি সম্পূর্ণ আপনারা সার্ভিসিং করে জি থাকেন? জি, আমরা সার্ভিসিং করে থাকি এগুলি সারা বাংলাদেশ। চাইলে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, আমরা সার্ভিসিং করে আবার পাঠিয়ে দেবো। আপনাদেরকে আমি দেখাচ্ছি, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আমাদের থেকে নিয়ে অনেকেই বিক্রি করে, চাইলে আপনারাও নিতে পারেন, নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে বিক্রি করতে পারেন হোলসেলে, আমরা সব দিয়ে থাকি। আমাদের কাছে আরও দেখাচ্ছি যে আমরা যেগুলি সার্ভিসিং করে থাকি আর কি, এগুলি অনেক অ্যাভেলেবেল মাল, যেগুলি আপনারা দেখছেন, এগুলি আমরা অনেকেই প্রতিদিন অনেক মেশিন সার্ভিস করে থাকি, যা আমরা কুল পাচ্ছি না সার্ভিসিং করে, সময় থাকে না আর কি, অনেকে ডেলিভারি পরও নিতে হয়। এই অ্যাভেলেবেল, এই যে এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন, আমরা এগুলো রিপেয়ারি করে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল নতুন তো পার্টস আছেই, আমরা এগুলো প্লাস রিপেয়ারও করে থাকি, বোর্ড রিপেয়ারিং করে ঠিক করে দিই। বিশেষ আপনারা কিন্তু আসলে দেখতেছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু সব ইলেকট্রিক সামগ্রীগুলো, যারা আপনারা অনেকে প্রতিনিয়ত খুঁজতেছেন যে আসলে কোথায় আমরা মেশিনগুলো সার্ভিসিং করে থাকবো বা কোথায় গেলে আমরা সার্ভিস করতে পারবো, এখানে কিন্তু সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা সব কিছু সার্ভিসিং করতে পারবেন। পাশাপাশি কিন্তু ওনারা আপনারা পাইকারিও সেল করে থাকে। আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন, অনেকে আছে যে কোথায় খুচরা নিতে পারবো, এখানে কিন্তু আপনাদেরকে আসলে সম্পূর্ণ তথ্য কিন্তু খুঁটিনাটি করে আপনাদেরকে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে। ভাই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু দিয়ে দিয়েছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাই। আর আমাদের ভিউয়ার্সরা অনেকে আছে দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারে, তাদেরকে কি আপনার কন্ডিশনে বা কোনো ব্যবস্থা আছে বা আপনারা পরিবহনের মাধ্যমে দেওয়া যাবে, কিছু টাকা আমাদেরকে আগে পে করতে হবে, কিছু টাকা, মানে আপনারা কন্ডিশনে দিয়ে থাকেন, মানে আপনাদের কিছু টাকা পে করলে আপনারা ওইটা 20% টাকা বিকাশের মাধ্যমে আমাদের কাছে দিতে হবে, তারপর আপনারা এটা ডেলিভারি দিবেন আর কি। আমাদের কাছে আরো অ্যাভেলেবল মাল আছে, আমাদের উপরে গোডাউন আছে, আমাদের অনেক হিউজ পরিমাণ মাল আছে, যা আমি আজকে দেখানো সম্ভব না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো দেখাবো। তো আমাদের ভিউয়ারদের একটু আসার জন্য দাওয়াত দিয়ে দেন। ঠিক আছে, সবাই আসবেন, আশা করি কাজ ভালো হবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাসতার সাথে কাজ করে থাকি মেরামতের জন্য, ইনশাল্লাহ ভালো হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা ভিউয়ার্সরা, আপনাদেরকে কিন্তু ভাই দাওয়াত দিয়ে দিয়েছে, সেখানে আসলে বলার কিছু নেই। যারা আসলে ইলেকট্রিক সামগ্রী আপনারা কোথায় সার্ভিসিং করবেন, আপনাদেরকে আজকে একটা সুন্দর একটি তথ্য দিয়েছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে কিন্তু আসলে আপনাদের জন্য কিছুটা কনসিডার করবে, যারা অনলাইনে নিতে চাচ্ছেন বা আপনার কন্ডিশনে নিতে চাচ্ছেন। অনেকে আছে প্রতারিত হচ্ছে, অনেকে বিশ্বাস করে না যে ভাই আসলে ওনাদের টাকা পেমেন্ট করব, কিন্তু ওনারা দিবে কিনা। আসলে আমরা আপনারা এই জন্য আপনাদের কিন্তু কন্ডিশনের ব্যবস্থা করে দিয়েছে ভাইয়া, যে আসলে আপনারা বিশ্বাস করেন, আপনারা 20% টাকা পেমেন্ট করেন, আপনাদের বাকি টাকা আপনারা যখন মাল পাবেন তখন আপনারা সম্পূর্ণ টাকাটা পে করতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।